আলহামদুলিল্লাহ, এই যে আমার কবুতর দেখেন। আমি ভিডিওটা আনতে চাইলাম কবুতরটা নিয়ে। এই সেই কবুতর, এই যে ঘরের ভিতরে, এই যে আমার ঘর, এই যে এই পাশে দরজা, এই যে দরজা, কবুতরগুলো বসে আছে। এই যে কবুতর বসে আছে, এই যে এই জোড়াটাও ডিম দিবে, এখানে একটা ডিম দিবে, এই যে। আর এই জোড়াটা জোড়া দিছি। আর এইটা হচ্ছে এই এর জোড়াটা হচ্ছে এই যে, এইটা আছে এর জোড়া, দেখেন এটা আছে এর জোড়া। চলেন এদেরকে একটু খাইতে দিই।